হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রত্নাস ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই ঘরোয়া একটা টোটকা নিয়ে কথা বলবো বা শেয়ার করব আপনাদের সাথে, যেটা আমি ব্যবহার করি। তো বন্ধুরা, প্যারাশুট নারকেল তেল নিলাম, বয়মে কাচের জারে অর্ধেকটা দিয়ে দিলাম, আর যষ্টি মধুর শিকড় দিলাম, আর কিছু লবঙ্গ দিব, দিয়ে 2টা ভিটামিন ই ক্যাপসুল দিব, দিয়ে এটা 3 দিন আমি রোদ লাগাবো। রোদ লাগানোর পর এটা ব্যবহারের উপযোগী আমি এটা ব্যবহার করি। নারকেল তেল অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার, ডিপ ময়শ্চারাইজ করে ভিতরে, স্কিনের ভিতরে। আমি ব্যবহার করি, ভালো ফলাফল পেয়েছি। তো আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন, এভাবে বানিয়ে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার দিবেন, জানাবেন আমাকে কমেন্টে। একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।